আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম বকুলপুর সিজন 2 এর 479তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফুলবাহার মুসলিম সরকারদের বাড়িতে আসবে আগামী পর্বে, এবং ফুলবাহার হচ্ছে একদম সম্পূর্ণ নতুন ব্যক্তি। তো আপনারা অনেকেই জানেন না ফুলবাহার আসলে কে। ফুলবাহার হচ্ছে মুসলিম সরকারের শালী, এবং ফুলবাহারকে এই বাড়িতে নিয়ে আসে মুসলিম সরকারের ওয়াইফ, এবং মুসলিম সরকারের ওয়াইফের নিয়ে আসার একটাই টার্গেট রয়েছে, আর এটি হচ্ছে ফুলবাহারের সাথে খলিলের বিয়ে দেওয়া। কারণ খলিলকে কিছুতেই লীলাবতীকে দেখা যাবে সে নিজের আয়ত্তে আনতে পারবে না, আর এর জন্যই লীলাবতী প্ল্যান করবে লীলাবতী যদি তার বোন ফুলবাহারের সাথে খলিলের বিয়ে দেয় তাহলে খুব সুন্দরভাবেই খলিলকে নিজের হাতে টেনে আনতে পারবে লীলাবতী। আর এর জন্যই এই প্ল্যানটি তৈরি করার জন্য এবার ফুলবাহারকে গ্রামের বাড়িতে নিয়ে আসবে লীলাবতী। আর অন্যদিকে এবার নিগারকে দেখা যাবে নিগার বাড়িতে এসে দেখবে তার বাবা কান্নাকাটি করছে, আর এটি দেখে নিগার জিজ্ঞাসা করবে, কী ব্যাপার বাবা, কী হয়েছে, তুমি কান্নাকাটি কেন করছো? তখন নিগারের বাবা কোনো কথা বলবে না। তখন যখন নিগার খুব ভালো করে জিজ্ঞাসা করবে তখন নিগারের বাবা যে খলিলদের বাড়িতে গিয়েছিল এই ব্যাপারগুলো নিগারের সামনে খুলে বলবে। নিগারের বাবা বলবে, আমাকে খলিল বলেছিল রাতের বেলা সে বাড়িতে আসবে আর আমার সাথে কথা বলবে, এবং আমি সেই অনুযায়ী রাতের বেলা খলিলদের বাড়িতে যাই, গিয়ে দেখি খলিল বাড়িতে নেই। এবং এক পর্যায়ে খলিলের মাকে আমি এই প্রস্তাবটি দিয়েছিলাম। আমি বলেছিলাম, আচ্ছা আপনি না কইছিলেন যে আমার মেয়ে যদি রাজি হয় তাহলে আপনারা বিয়ের কাজ সামনে আগাবেন, তা এখন তো আমার মেয়ে রাজি হয়েছে, তাহলে আমরা বিয়ের কাজটি সামনে আগাই। আর এই কথা শুনে খলিলের মা পুরো উল্টো রিয়্যাক্ট করলো। খলিলের মা আমাকে অনেক আজে বাজে কথা শোনালো, এবং এক পর্যায়ে খলিলের মা বলল সে নাকি এই বিয়েতে রাজি নয়। এই বলে এবার নিগারের বাবাকে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে দেখা যাবে আগামী পর্বে। আর এটি শুনে নিগার বলবে, শান্ত হও বাবা, তুমি কান্নাকাটি করো না, আমি কালকেই খলিলদের বাড়িতে যাব। খলিলদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করব খলিলের মা কেন আমার বাবাকে এভাবে অপমান করলো। আর এই কথা শুনে নিগারের বাবা বলবেন, না মা, এই কাজটি কখনোই করিস না, তুই গেলে তোকেও অপমান করা হবে। বকুলপুর সিজন 2 এর 479তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 12 তারিখ, অর্থাৎ 12ই আগস্ট শনিবার রাত 10টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।